গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই তো আমার আজকের ব্লগে। তো ব্লগটা হচ্ছে কি, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা এক্সচেঞ্জ করব গাড়ি। তো আমাদের আগের গাড়িটা চেঞ্জ করে আমরা নতুন গাড়ি আনবো, তো সেটা নিয়ে ভিডিও করতে চলছি আজকে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর হ্যাঁ, বারবার করে বলছি, যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা জরুর করো। তো গাড়িটা নতুন আনতে চলবো, তো চলো শোরুমে যাই আমরা। তো চলো, এখন না গাড়িটা তো ধুতে লাগবে ভালোভাবে, মানে বিদায় করতে লাগবে। তো যাই হোক, তো কিভাবে বিদায় করব তো আপনাদের দেখাবো। তো চলুন, অনেক মিস করবো কিন্তু আমাদের এই গাড়িটাকে। আমার প্রথম গাড়ি আমাদের। আজকে মানে শুভ সপ্তমী, তো অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আর সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, তো চলুন আমার সাথে। তো আমার ন্যানো গাড়িটা মানে আমি বিদায় করবো ওইটা, তো ভালোভাবে ছাপা টাপা করে পরিষ্কার করে আমি বিদায় জানাবো এটা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন তো ভিডিওটা। তো ফাইনালি আমার গাড়ির ছাপা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেছে। তো যাই দেখতে পাচ্ছ, তো এখন আমি যাচ্ছি সুজুকের শোরুম। তো সুজুকের শোরুমের থেকে মানে এই গাড়িটা দিয়ে আমি একটা নতুন কার নিয়ে আসবো। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চলো, লেটস গো। তো এখন আমরা যাব সকলে মিলে, একজন মানুষ নিয়ে যাব এখন গাড়ি আনতে। তো এই গাড়িটা তো যাবে গা, তো খুব খারাপ লাগছে। আমার অনেক কষ্ট করে কিনেছি গাড়িটা। তো এখন নতুন একটা ফ্যামিলি মেম্বার এসে পড়বে, তো আমাদের সাথে চলুন। তো দেখবেন আপনার কি গাড়ি নেই। ফাইনালি আমার ন্যানো গাড়ি আমার ধোয়া হয়ে গেল কমপ্লিট। তো এখন আমরা বের হচ্ছি, তো আমরা এখন শোরুমে যাচ্ছি। তো যাই হোক, আপনারা বন্ধুরা আমার সাথে চলুন। তো কি গাড়ি আনতে যাচ্ছি আমরা, তো সকলে মিলে আমরা যাচ্ছি, আমরা সবাই মিলে। তো এখন আমরা গাড়ি রিসিভ করব। তো চলুন আমাদের সাথে। তো ফাইনালি আমরা ব্যাংকে এসে পড়ছি, দেখতেই পাচ্ছ ও 100টার উপরে সাইন করলো। তো আমার 10-20টার মতন সাইন বাকি রয়েছে। তো আমরা এখন সাইনটা করে ডাইরেক্ট চলে যাবো সিমনাগুড়ি আমরা যাব সুজুকি শোরুম। তো আমরা ব্যাংকের থেকে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ আমরা সিমনাগুড়ি পেলাম। তো আর কিছুটা পথ বাকি রয়েছে, তো কিছুটা পথ পেরোলেই সুজুকি শোরুম। তো সুজুকি শোরুমে চলো। তো ফাইনালি আমরা এসে পড়েছি সুজুকির শোরুমে, দেখতেই পাচ্ছ আমরা মেন হাই রোডে আছি। তো ওদিকে দেখতেই পাচ্ছ শোরুমের লাইট দেখা যাচ্ছে, তো ওদিকে হচ্ছে আমাদের শোরুম। তো চলো, লেটস গো। তো ফাইনালি আমরা সুজুকি শোরুমে এসে বললাম, দেখতেই পাচ্ছ। তো সুজুকি শোরুম সামনেই আমাদের। আমি গাড়িটা এখানে পার্ক করব। তো আমাদের যে আগের গাড়িটা জমা দেবো, জমা দিয়ে আমরা নতুন গাড়ি নিব। তো কি গাড়ি নেই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই যে দেখতে পাচ্ছ বিবাস ভাই আসছে। তো ফাইনালি আমরা সিমনাগুড়ি শোরুমে এসে পড়েছি। এদিকে আমি আসছি, মা আসছে, হচ্ছে তোমকে নিয়ে এসছি। আর ওই বাড়িতে আমরা 3জনে 4জনে আসলাম বাড়ির থেকে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে আমরা গাড়ি দেখানোর সময় এসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো গাড়িটা তোমাদেরকে দেখাই, চলো। তো এখন চলো, গাড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। তো ফাইনালি আমরা গাড়ি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। গাড়ির পেপার শট লাগিয়ে কিন্তু গাড়িটার ওপেনিং করলাম। তো ALTO K10 VXI। তো দেখতেই পাচ্ছ এখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব, ও বের করে দিয়েছে। তো এখন আমরা হ্যান্ডশেক করে তো আমরা ফাইনালি চলে যাব। তো দুর্গাপুজো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। কিন্তু তো শোরুমেতে গাড়ি ফাইনালি নিয়ে গেলাম আমরা। তো শোরুমকে টাটা বাই বাই বলি। তো সুজুকি শোরুম, থ্যাংক ইউ সো মাচ। তো আপনারাও সুজুকি শোরুমের থেকে গাড়ি নিয়েন। তো আমরা বেরিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ ওরা পিছনে রয়েছে সবাই। তো চলো, ফাইনালি গাড়িটা অনেক মিস করবো, যেহেতু লাইফে ফার্স্ট গাড়ি ছিল। তো ফাইনালি মিস করবো অনেকটাই। তো আজকে এই গাড়িটা ছিল বলে আজকে নতুন গাড়িটা নিতে পারলাম। তো থ্যাংক ইউ সো মাচ ন্যানো কার। তো তোমাকে আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই, বিদায় জানাই। তো তুমি যেখানেই যার কাছে যাও না কেন, ভালো থাকো।
তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আমাদের নতুন গাড়ি নিয়ে চলে যাচ্ছি, ন্যানো গাড়ি। টাটা, বাই বাই, সি ইউ অ্যাগেন। ফাইনালি এখন গাড়িতে বসবো আমরা, গাড়িতে বসে বললাম। দেখতে পাচ্ছ সামনে উচ্চতম রয়েছে আর বিবাস গাড়ি চালাবে। তো ফাইনালি আমি নতুন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বেকিপাড়ে। বেকিপাড়ে মানে কি গণেশ মন্দিরে যাচ্ছি। গণেশ মন্দিরে মানে কি আমার গাড়ি নেওয়ার আগে মানে মানসিক ছিল, তো যেদিন গাড়ি নেব সেদিন গণেশ মন্দিরে কিছু একটা দিয়ে পূজা করে আসবো। তো যাই হোক, সেটাই করতে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে বেকিবারে অলরেডি পেয়ে গেছি আমরা। তো এখন আমরা বেকিবারে যাচ্ছি আমরা সকলে মিলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকুন। তো এই মন্দিরে মানে গাড়ি যেদিনকে নেব সেদিন মানে মানসিক করে গেছিলাম। তো এখানে আমি কিছু ফল টল সনেশ বা লাড্ডু কিছু দিয়ে যাব গণেশ মন্দির আর হলো শিব মন্দির। তো আপনাদের এই ভিডিওটা আগেও দেখেছিলাম, তো যে শ্রাবণ মাসে এসেছিলাম। তো বেকিবারে এটা মন্দির। তো এই মন্দিরে আমি কিছু দিয়ে চলে যাব প্রণাম টনাম করে, তো যাতে ভগবান যাতে আশীর্বাদ করে। ফাইনালি আমরা এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব ঠাকুর। তো শিব ঠাকুরের এখানে আমি ফল টল দিয়ে আমি গণেশ ঠাকুর কাছে যাবো। কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু একটা মানুষ নাই, একটা কেউ নাই এখানে। তো আমরা ছাড়া কেউ নাই। তো যাই হোক, এখানে পুরো মশাই টশাই কেউ নাই। তো কথা হচ্ছে ভাবছিলাম যে এখানে আমি গাড়ি পুজো দিয়ে বাড়ি চলে যাব। তো এখানে আমি বাইরের থেকে লাড্ডু দিচ্ছি গণেশ ঠাকুরকে। তো দিতে পারছি না, বহুত কষ্ট হচ্ছে। তো বাইরের থেকে মানে আমি দিলাম, কী করবো, গেট বন্ধ, উপায় নাই। তো এখানে আমি প্রণাম টুনাম করে তো আমি এখন আরেকটা গণেশ ঠাকুর আছে, সেই গণেশ ঠাকুরের কাছে আমি যাব। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি কিন্তু মানুষ কিন্তু একটা মানুষও নাই, একটা মানে কেউ নাই এখানে। তো সব বন্ধ। তো এখানে আমি ফল নিয়েছিলাম, তো ফল আমি বাইরে দিয়ে প্রণাম টনাম করে আমরা। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। সকালে আমি মর্নিংয়ে কিন্তু গাড়ি পুজো দেবো, তো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু দেখবেন। তো এখন আমি মোটামুটি 12টা বেজে যাই না, এখনও 11:40 বেজে গেছে। তো এখন আমরা গাড়ি নিয়ে বের হবো, তো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কিছু কিছু রাস্তাঘাটে আমি ঠাকুর আপনাদের দেখাই। আজকে হলো সপ্তমী, তো সপ্তমীর জন্য অনেক অনেক শুভেচ্ছা জানালাম আপনাদের। তো যাই হোক, আপনারা কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। এখানে আমরা ঘুরতে বেরিয়ে বলছি, দেখতেই পাচ্ছ এখানে বরপাটা রোড ময়রাজার মন্দিরে রকেট বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখন একটু ঘুরো বেরো করে তারপরে কিন্তু 12টার পরে বাড়িতে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মর্নিংয়ে। তো চলো, গুড মর্নিং গাইস, শুভ সকাল। আজকে হচ্ছে অষ্টমী। তো অষ্টমী আজকে মানে গাড়িটায় পূজা করবো। আর কালকে রাত্রে তো এনেছি, আপনারা তো দেখেছেন। তো আমি কাকাকে দিয়ে আমি গাড়িটাকে পুজো করব। তো এখন কিভাবে পুজো করি আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ না করে কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। তো যাই হোক, আপনারা দেখুন। ফাইনালি আমাদের গাড়ি পুজো তো শেষ। তো যাই হোক, তো গাড়িটা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে কিন্তু বলবেন। তো ALTO K10 আর কালারটা মানে কীরকম লেগেছে আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই কিন্তু বলবেন। আর পুজোতে কিন্তু ভালোভাবে ঘুরবেন, তো খুব সাবধানে ঘুরবেন। তো যাই হোক, তো আজকের জন্য এদিকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, পুজোর ভিডিও পাবেন। আর আমার গাড়ির ভিতরে যে কীরকম সিস্টেম আছে, কীরকম কী আছে, তো আপনার এই ভিডিওটা দেখাতে পারলাম না। তো যাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের নিশ্চয়ই আপনাদের দেখাবো। তো যাই হোক, তো আজকের জন্য এটুকুই বলার ছিল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।